হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ডায়মন্ড স্টার একাডেমি। ডায়মন্ড স্টার একাডেমির পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকের ক্লাসে নিয়ে এসেছি 20টা গুরুত্বপূর্ণ জিকে। চলো বন্ধুরা, ক্লাসটা শুরু করা যাক। সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবে। তাহলে চলো শুরু করি। কোশ্চেন নাম্বার 1, ব্যারোমিটার কে আবিষ্কার করেন? অপশন এ টেরিসেলি, অপশন বি ফ্যারাডে, অপশন সি টমসন, অপশন ডি জন নেপিয়ার। সঠিক অ্যান্সার অপশন এ টেরিসেলি। কোশ্চেন নাম্বার 2, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়? অপশন এ নিরক্ষরেখায়, অপশন বি মেরুতে, অপশন সি পাহাড়ের চূড়ায়, অপশন ডি খনির মধ্যে। সঠিক অ্যান্সার মেরুতে। কোশ্চেন নাম্বার 3, মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? অপশন এ প্লুরা, অপশন বি ছত্রা, অপশন সি পুমা, অপশন ডি ম্যানিনজেস। সঠিক অ্যান্সার অপশন ডি ম্যানিনজেস। কোশ্চেন নাম্বার 4, মাশরুম হলো এক প্রকার। অপশন এ শৈবাল, অপশন বি ছত্রাক, অপশন সি মশ, অপশন ডি ফার্ন। মাশরুম হলো এক প্রকার ছত্রাক। অপশন বি। কোশ্চেন নাম্বার 5, ভারতে সর্বোচ্চ বাঁধ কোনটি? অপশন এ হীরাকুদ, অপশন বি ভাকরাবাদ, অপশন সি ফারাক্কাবাদ, অপশন ডি কোশিবাদ। সঠিক অ্যান্সার অপশন বি ভাকরাবাদ। ভাকরাবাদটি শতদ্রু নদীর উপর অবস্থিত। নেক্সট কোশ্চেন নাম্বার 6, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? অপশন এ তুঙ্গাভদ্রা, অপশন বি নর্মদা, অপশন সি মাহি, অপশন ডি তাপ্তি। সঠিক অ্যান্সার অপশন বি নর্মদা। নেক্সট কোশ্চেন নাম্বার 7, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? অপশন এ নরওয়ে, অপশন বি সুইডেন, অপশন সি হল্যান্ড, অপশন ডি ইংল্যান্ড। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ নরওয়ে। কোশ্চেন নাম্বার 8, নাসিক শহরটি কোন নদী উপত্যকায় অবস্থিত? অপশন এ ভীমা, অপশন বি কৃষ্ণা, অপশন সি কয়না, অপশন ডি গোদাবরী। সঠিক অ্যান্সার অপশন ডি গোদাবরী। কোশ্চেন নাম্বার 9, কোন বিজ্ঞানী এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম নামে একটি বই লিখেছেন? অপশন এ স্টিফেন হকিন্স, অপশন বি এডওয়ার্ড জিনার, অপশন সি মেঘনাথ সাহা, অপশন ডি বাস্তুর। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ স্টিফেন হকিন্স। কোশ্চেন নাম্বার 10, উলঙ্গ রাজা কাব্যগ্রন্থটির কবি কে? অপশন এ সুভাষ মুখোপাধ্যায়, অপশন বি শঙ্কু ঘোষ, অপশন সি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, অপশন ডি জয় গোস্বামী। সঠিক অ্যান্সার অপশন সি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কোশ্চেন নাম্বার 11,
অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি কে বলেছেন? অপশন এ ডিকেন্স, অপশন বি ফ্রাঙ্কলিন, অপশন সি শেক্সপিয়ার, অপশন ডি টেনিসন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ফ্রাঙ্কলিন। কোশ্চেন নাম্বার 12, সরকারি উপাধি কে গ্রহণ করেছিলেন? অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন বি বুধগুপ্ত, অপশন সি শ্রীগুপ্ত, অপশন ডি সমুদ্রগুপ্ত। সরকারি উপাধি গ্রহণ করেছিলেন অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? অপশন এ সমুদ্রগুপ্ত, অপশন বি জীবিতগুপ্ত, অপশন সি শ্রীগুপ্ত, অপশন ডি স্কন্দগুপ্ত। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি স্কন্দগুপ্ত। কোশ্চেন নাম্বার 14, গীত গোবিন্দ কাব্যের রচয়িতা কে? অপশন এ ধৈ, অপশন বি উমাপতি ধর, অপশন সি কবি মরণ, অপশন ডি জয়দেব। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি জয়দেব। কোশ্চেন নাম্বার 15, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন? অপশন এ বল্লাল সেন, অপশন বি লক্ষণ সেন, অপশন সি হেমন্ত সেন, অপশন ডি সামন্ত সেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ বল্লাল সেন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, কাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়? অপশন এ স্বামীনাথন, অপশন বি ভার্গিস কুরিন, অপশন সি আব্দুল কালাম, অপশন ডি মনমোহন সিং। সঠিক অ্যান্সার হবে অপশন এ স্বামীনাথন। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, ভারতে কত সালে প্রথম ভ্যাট প্রচলন হয়? অপশন এ 1976, অপশন বি 1980, অপশন সি 1989, অপশন ডি 1992। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ 1976। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, ওয়েলথ অফ নেশন বইটি কার লেখা? অপশন এ গুন্নার মিডডাল, অপশন বি অ্যাডাম স্মিথ, অপশন সি স্টিফেনসন, অপশন ডি জন কিথ। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি অ্যাডাম স্মিথ। কোশ্চেন নাম্বার 19, সংবিধানে যুদ্ধ ঘোষণা এবং শান্তি চুক্তির ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? অপশন এ অ্যাটর্নি জেনারেল, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি প্রধানমন্ত্রী, অপশন ডি সেনাপ্রধান। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার 20, ভারতীয় সংবিধানে কত প্রকার জরুরি অবস্থার কথা বলা হয়েছে? অপশন এ 2 ধরনের, অপশন বি 3 ধরনের, অপশন সি 4 ধরনের, অপশন ডি 6 ধরনের। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি 3 ধরনের। তাহলে বন্ধুরা 20টা গুরুত্বপূর্ণ জিকে শেষ হলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে
ধন্যবাদ।